ওকে, সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। তো আমরা শুরু করেছিলাম কানেক্টরস, আমাদের দীর্ঘ পথ মানে চলছে কানেক্টরসের। তো অলরেডি এর মধ্যে 7টা পার্ট আমি শেষ করে দিয়েছি, কারণ যেহেতু আসলে এই টপিকটা আসলে অনেক বড়, তো এই জিনিসগুলো নিয়ে আসলে আমি একটু বেশি ডিটেলস করতেছি, কারণ আসলে এই জিনিসগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, মানে কোনোটার চেয়ে কোনো অংশে কম না। সো প্রত্যেকটা নিয়মই অত্যন্ত ইম্পর্টেন্ট। সো এই কারণে আমি একটু পার্ট বেশি করতেছি, এই কারণে যে যাতে আমরা একসাথে অনেক বেশি করলে আমরা বোরিং না হই। তো এই জন্য পার্টগুলো কিন্তু একটু ছোট হচ্ছে, যাতে আমরা ভিডিওগুলোর ইন্টারেস্ট না হারিয়ে ফেলি। তো এই কারণে আমি কি করেছি, অলরেডি 8টা পার্টে কিন্তু চলে আসছি, হয়তো এর পরেও আরও 1-2টা পার্ট আমার নেওয়া লাগতে পারে। আমি চেষ্টা করব মোটামুটি 10টা পার্টের ভিতরে শেষ করার জন্য। আর ভিডিওগুলো ছোট করার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আমরা লং টাইম যদি একটা ভিডিও দেখি, বা যখন আমি দেখি যে ভিডিওটা 1 ঘন্টা 1 আওয়ার বা 50 মিনিটস বা 45 মিনিটস, সো অনেক সময় ইন্টারেস্ট হারিয়ে ফেলি। তো দেখা যাচ্ছে যে যদি 20 মিনিটের ভিতরে যদি সেই ভিডিওটা হয়ে থাকে, তাহলে আমাদের ইন্টারেস্টটা থাকতে পারে। কারণ অনেকেই মনে মনে কোয়েশ্চেন হইতে পারে, আরে পার্ট 8টা পার্ট আমি কিভাবে শেষ করব, বা এত পার্ট আমরা কিভাবে দেখব। আসলে এটা শিক্ষার্থীদের সুবিধার্থেই কিন্তু আসলে এই 8টা পার্ট করা হচ্ছে। মানে এইটা ভাবার দরকার নাই যে আমরা মানে অনেক বড় বড় ইয়ে করতেছি, আননেসেসারি জিনিস করতেছি, তা না। এখানে সবগুলো জিনিসই কিন্তু নেসেসারি, কোনো অংশই বাদ দেওয়া হচ্ছে না। সো এই কারণে সবাইকে আমি বিনীত অনুরোধ করব, যাতে কোনো একটা অংশ বাদ না দিয়ে বা কোনো একটা পার্ট না বাদ দিয়ে আমি যাতে কি করি, প্রত্যেকটা পার্টই দেখি। এই জন্য কিন্তু আমরা কি করছি, একটু কম সময় মানে আমরা পার্টগুলো একটু ছোট ছোট করে করছি। সো এটা আমরা একটু বেসিক্যালি মনে রাখা ট্রাই করব আর কি। ওকে, তাহলে আমরা শুরু করি আমাদের রুল নাম্বার 21। রুল নাম্বার 21-এ আমরা একটা ওয়ার্ড লিখি, লেট অ্যালোন। অনেকের কাছে এই ওয়ার্ডটা পরিচিত থাকতে পারে যে লেট অ্যালোন আসলে জিনিসটা কি, বা লেট অ্যালোন দিয়ে আমরা সাধারণত কি কি করে থাকি। লেট অ্যালোন হচ্ছে আমাদের কাউকে ব্যঙ্গ বা বিদ্রুপ করার ক্ষেত্রে আমরা সাধারণত কি ইউজ করে থাকি। তাহলে আমরা লিখতে পারি যে ইউজিং ইনসাল্টেড টু এনিওয়ান। ইনসাল্ট মানে আমরা কিন্তু জানি অপমান করা। ইনসাল্টেড এনিওয়ান মানে যে কাউকে যদি আমি কি করতে চাই, ইনসাল্ট করতে চাই, অপমান করতে যদি চাই, তাহলে আমরা সেই জায়গাতে আমরা কাজ ইউজ করবো, লেট অ্যালোনটাকে আমরা সাধারণত কি করব, ইউজ করব। তাহলে আমরা কানেক্টরস পার্ট 8-এ আমরা যেটা শুরু করলাম রুল নাম্বার 21-এ লেট অ্যালোন, একটু উদাহরণ দেই, তাহলে আমাদের একটু বুঝতে সুবিধা হবে। যেমন আমি এখানে লিখলাম যে হি ক্যান নট, এরপর কি লিখলাম, বাই এ ফ্যান। তার মানে সে কি করতে পারে না, একটা ফ্যান কিনতে পারে না। এরপর গ্যাপ দিলাম, গ্যাপ দিয়ে লিখলাম হচ্ছে কি, যে বাই হিম অ্যান এসি বা এয়ার কন্ডিশন। ওকে, তাহলে আমরা এখানে যেটা দেখলাম যে হি ক্যান নট বাই এ ফ্যান, অর্থাৎ সে কিন্তু কি করতে পারছে না, একটা ফ্যান কিনতে পারছে না, বা তার ফ্যান কেনার সামর্থ্য নাই। এরপর গ্যাপ দিয়ে বললাম হচ্ছে কি, বাই হিম অ্যান এয়ার কন্ডিশন। তাহলে যে একটা ফ্যান কিনতে পারে না, তো তাকে যদি আমি বলি যে এয়ার কন্ডিশন কিনে দাও, তাহলে এটা কিন্তু তাকে অনেকটা ইনসাল্টমূলকই, মানে আমরা অনেক সময় কিন্তু ব্যঙ্গ করে এই জিনিসগুলো কিন্তু আমরা প্রকাশ করে থাকি। তাহলে আমরা এখানে কি দিব, আমরা এখানে দিব হচ্ছে কি লেট অ্যালোন। কারণ যার একটা ফ্যান কেনার সামর্থ্য নাই, সে অবশ্যই এসি কিনতে পারবে না। তাহলে আমরা এখানে কি দিব, লেট অ্যালোন। এটা কিন্তু আমরা বেসিক্যালি কি করব, ইউজ করব। তাহলে আমরা আশা করি এই বিষয়টা মোটামুটি ভালোভাবে বুঝতে পারলাম যে একজন ফ্যান কিনতে পারতেছে না, তো তাকে যদি আমি কি করতে বলি, যে একটা এয়ার কন্ডিশন যদি আমি কিনতে বলি, তাহলে এটা তার জন্য একটা ব্যঙ্গ বিদ্রুপ। তো আমাকে কিন্তু এই ওয়ার্ডটা কি করতে হবে, এখানে ইনসার্ট করাইতে হবে বা বসাইতে হবে আর কি। ওকে, আরও একটা উদাহরণ দেখি, তাহলে আমাদের বিষয়টা আরেকটু ক্লিয়ার হবে। যেমন আমি এখানে লিখলাম যে হি ক্যান নট ওয়াক 1 মাইল। তার মানে সে 1 মাইল কি করতে পারে না, হাঁটতে পারে না। এরপর গ্যাপ দিয়ে বললাম যে ওয়াক হিম, তার সাথে আমি লিখলাম হচ্ছে কি 10 মাইলস। তো তাকে কি করো, 10 মাইল হাঁটতে বলো। তাহলে এই জন্য আমরা এখানে কি বলতেছি, লেট অ্যালোন, এটাকে আমরা সাধারণত কি করলাম, দিয়ে দিলাম। তাহলে আমি এখানে যেটা বললাম যে আমি যদি কাউকে এরকম ব্যঙ্গ যদি আমরা করে থাকি, তাহলে আমরা সাধারণত সেক্ষেত্রে আমরা কাজ ইউজ করবো, লেট অ্যালোন ওয়ার্ডটাকে আমরা সাধারণত কি করবো, ইউজ করব। কারণ লেট অ্যালোন ওয়ার্ডটা কিন্তু আমাদের সাধারণত কি কাউকে কোনো ব্যঙ্গ বা বিদ্রুপ করার ক্ষেত্রে আমরা সাধারণত কি করে থাকি, ইউজ করে থাকি। তাহলে আশা করি লেট অ্যালোনের বিষয়টা কিন্তু আমরা মোটামুটি বুঝতে পারলাম যে কাউকে ব্যঙ্গ বিদ্রুপ করার ক্ষেত্রেই আমাদের বেসিক্যালি লেট অ্যালোন ওয়ার্ডটাকে আমরা সাধারণত ইউজ করে থাকি। এরপর আমরা চলে আসি আমাদের পরবর্তী নিয়ম, রুল নাম্বার হচ্ছে আমাদের 22। আমাদের 21 নম্বর নিয়ম শেষ, আমরা চলে আসি রুল নাম্বার 22-তে। তো এখানে আমরা একটা বেশি ইম্পর্টেন্ট জিনিস লিখবো, সেটা হচ্ছে অ্যাজ ইফ
আর হচ্ছে আমাদের কি অ্যাজ দো। ওয়ার্ড দুটোর সাথে আমরা কিন্তু সবাই কম বেশি পরিচিত, অ্যাজ ইফ আর হচ্ছে কি অ্যাজ দো। অ্যাজ ইফ আর অ্যাজ দো এখানে আমরা সাধারণত কোন কোন ক্ষেত্রে আমরা সাধারণত ইউজ করে থাকি? তো আমরা এই দুইটার বাংলা অর্থ কিন্তু আমরা জানি, এই দুইটার বাংলা অর্থ কিন্তু সেম, যেন। অ্যাজ ইফ মানে যেন, আবার অ্যাজ দো যখন বললাম এর বাংলা অর্থ কিন্তু সেম, যেন। তাহলে এখন আমরা এই স্ট্রাকচারটা একটু লিখে রাখি, যদি এই দুইটার ভিতর যে কোনো একটা স্ট্রাকচারে পড়ে তাহলে সেক্ষেত্রে অ্যাজ ইফ অথবা অ্যাজ দো দুইটার যে কোনো একটা ইউজ করতে হবে। তাহলে আমি একটু লিখি যে আমাদের ফার্স্ট শর্তের ভিতরে যেটা থাকবে প্রেজেন্ট ইনডিফিনিট প্লাস এর সাথে আমরা এখানে যেটা দিব অ্যাজ ইফ, অথবা আমরা এখানে কি দিব অ্যাজ দো, প্লাস হচ্ছে আমরা এর সাথে আমরা কোন টেন্স দিব পাস্ট ইনডিফিনিট। ওকে, আর আরেকটা ক্ষেত্রে আমরা অ্যাজ ইফ আর অ্যাজ দোটাকে আমরা ইউজ করতে পারি, সেটা আমি 2 নম্বর ইয়েতে লিখি। সেটা হচ্ছে আমি এখানে কি লিখলাম পাস্ট ইনডিফিনিট প্লাস হচ্ছে আমাদের কি অ্যাজ ইফ অবলিক দিয়ে আমরা কি লিখলাম অ্যাজ দো। এরপর আমাদের কি করতে হবে পাস্ট পারফেক্টটাকে আমাদের বেসিক্যালি ইউজ করতে হবে। তাহলে এখন আমাদের এখানে যে বিষয়টা থাকে যে আমরা যেটা দেখলাম যে অ্যাজ ইফ অ্যাজ দো দুইটার বাংলা অর্থ কিন্তু আমাদের সেম, যেন। অ্যাজ ইফ মানেও যেন, অ্যাজ দো মানেও কিন্তু যেন। তাহলে অ্যাজ ইফ অ্যাজ দোর পূর্বে যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে তাহলে এরপর আমরা কোন টেন্স দিব পাস্ট ইনডিফিনিট। আর অ্যাজ ইফ অ্যাজ দোর পূর্বে যদি পাস্ট ইনডিফিনিট দেওয়া থাকে তাহলে এরপর আমাদের কি করতে হবে পাস্ট পারফেক্টটাকে দিতে হবে। তো যাই থাকুক না কেন আমাদের দুইটা কন্ডিশন মিললেই আমরা এই দুইটার যে কোনো একটা কনজাংশন বেসিক্যালি ইউজ করতে পারবো। তো আমরা যদি একটু উদাহরণ দেখি, যেমন আমি এখানে লিখলাম যে হি টক্স, গ্যাপ দিয়ে লিখলাম যে হি নিউ এভরিথিং। হি নিউ, তার সাথে আমি এখানে কি লিখলাম এভরিথিং আমি মোটামুটি দিয়ে দিলাম। তাহলে এটা হইতে পারে, মানে আমাদের সেন্টেন্সটা এভাবে থাকতে পারে, অথবা আমাদের আরেকটা ভাবে থাকতে পারে। যেমন আমি এখানে লিখলাম যে হি টকড, গ্যাপ দিয়ে আমরা লিখলাম হচ্ছে হি হ্যাড, এরপর আমরা এখানে কি লিখলাম নোন এভরিথিং। নোন তার সাথে আমি এখানে কি লিখলাম এভরিথিং। তো আমরা যদি একটু জিনিসটা দেখি, এটা কিন্তু আমি কমপ্লেক্স সেন্টেন্সেও আলোচনা করেছিলাম, বাট এখানে শুধুমাত্র কিন্তু কানেক্টরস আকারে আসবে, মানে আমরা যে কানেক্টরসটা ইউজ করব শুধুমাত্র সেইগুলো নিয়ে আমরা মূলত কি করব একটু আলোচনা করব। তাহলে এখন আমাদের যেটা থাকছে যে হি টক্স, গ্যাপ দিয়ে লিখলাম হচ্ছে হি নিউ এভরিথিং। তাহলে আমরা 1 নম্বরটা যদি খেয়াল করি তাহলে প্রথমটাতে আমাদের যেটা দেওয়া আছে যে আমরা দেখতে পাচ্ছি গ্যাপের উপরে কন্টেন্স দেওয়া আছে প্রেজেন্ট, এখানে আমরা কি দিব ইনডিফিনিট। এরপর গ্যাপের পর আমরা কি দিয়েছি, গ্যাপের পর আমরা দেখতে পাচ্ছি কন্টেন্স দেওয়া আছে পাস্ট ইনডিফিনিট দেওয়া আছে। আবার পরটা যদি একটু খেয়াল করি হি টকড, এটা হচ্ছে আমাদের কন্টেন্সে দেওয়া আছে পাস্ট ইনডিফিনিটে দেওয়া আছে, এরপর আমাদের কি দেওয়া আছে পাস্ট পারফেক্টে আমাদের দেওয়া আছে। তাহলে আমাদের বেসিক্যালি বিষয়টা আমরা একটু যদি মনে রাখি আর কি, যে এই যে আমাদের স্ট্রাকচারটা ছিল 1 এবং 2, পরবর্তীতে কিন্তু আমরা এখানে কি লিখছি 1 এবং 2 এর ইয়েটা কিন্তু আমরা লিখে দিয়েছি। তাহলে হি টক্স, গ্যাপ দিয়ে লিখছি হি নিউ এভরিথিং, আর পরেরটাতে লিখছি হি টকড হি হ্যাড নোন এভরিথিং। তাহলে আমি দোনোটাতে কিন্তু এখানে কি দিতে পারি, আমি এখানে অ্যাজ ইফও দিতে পারি, আবার চাইলে আমরা এখানে কি দিতে পারবো অ্যাজ দোটাকে হচ্ছে আমরা বেসিক্যালি দিতে পারবো। সেম পরেরটার ক্ষেত্রে সেম একই অ্যাজ ইফ, অথবা আমরা চাইলে এখানে কি দিতে পারবো অ্যাজ দো, এটাও কিন্তু আমরা বেসিক্যালি কি করতে পারবো দিতে পারবো। তাহলে আমরা মোটামুটি 21 এবং 22-এ আমরা কিন্তু বেশ ইম্পর্টেন্ট একটা জিনিস নিয়ে আমরা একটু আলোচনা করলাম, যে লেট অ্যালোন এবং হচ্ছে অ্যাজ এবং অ্যাজ দোটাকে আমরা সাধারণত কোথায় এবং কীভাবে আমরা সাধারণত ইউজ করে থাকি। তো আশা করি রুল নম্বর 21 এবং 22 খুব একটা কঠিন নিয়ম আমাদের ছিল না, আমরা বেশ ইজিলি ভাবেই এই জিনিসটা আমরা ক্যাপচার করতে পেরেছি। তো রুল 21 এবং 22 এ পর্যন্তই, নেক্সটে আমরা রুল 23 থেকে আমরা ডিসকাস করব। তাহলে আমরা শুরু করি রুল নাম্বার 23। ইতিমধ্যে আমরা 21 এবং 22 আমরা এই পার্টের ভিতরে অলরেডি আলোচনা করেছি। এখন আমরা রুল নাম্বার 23 হচ্ছে আমরা একটু আলোচনা করি। তো আমাদের কিছু ওয়ার্ড আছে যেগুলো আমাদের কানেক্টরস ইউজ করা হয়, যেমন আমরা লিখলাম ফার্স্টলি, তারপর আমরা কি দিতে পারি সেকেন্ডলি, অনেকে থার্ডলি দেয়, বাট থার্ডলিটা অত বেশি প্রিফারেবল না। এরপর আমরা কি দিতে পারি দেন, মানে সিরিয়ালটা মেনটেন করতে হবে। এরপর আমরা কি দিলাম আফটার দ্যাট, এরপর আমরা যেটা দিলাম হচ্ছে আফটার দ্যাট, অথবা আমরা এখানে কি দিতে পারি ফার্দার মোর, এটা আমরা দিতে পারি। এবং এরপরে লাস্টে আমরা দিতে পারি হচ্ছে কি অ্যাট লাস্ট, অথবা আমরা দিব হচ্ছে কি ফাইনালি। এই দুইটা আমরা কিন্তু লিখতে পারি আর কি। তাহলে আমরা যদি একটু লিখি ফার্স্টলি, সেকেন্ডলি, দেন, আফটার দ্যাট, তারপর আমরা কি লিখলাম ফার্দার মোর। ফার্দার বানানটা ভুল হয়ে গিয়েছিল, ফার্দার মোর। ফার্দার মোর মানে তদুপরি বা ইয়া ছাড়াও তাছাড়াও। আর লাস্টে আমরা লিখছি হচ্ছে অ্যাট লাস্ট, অথবা হচ্ছে কি ফাইনালি। তাহলে আমরা এই যে সিকোয়েন্সটা মেনটেন করলাম, তো অনেক সময় আমাদের একটা গল্প এরকমভাবে দেওয়া থাকবে, তো আমাকে কিন্তু কি করতে হবে এইভাবে সাজিয়ে লিখতে হবে। ওকে, তাহলে আমরা যদি একটা প্যাসেজ লিখি, যেমন আমি এখানে লিখলাম যে
বাংলাদেশ এখানে আমি লিখলাম হ্যাজ ফেসড মেনি প্রবলেমস। তাহলে বাংলাদেশ কি অনেকগুলো সমস্যার কি করছে, সে সম্মুখীন হচ্ছে। তাহলে আমরা এখানে যেটা লিখলাম যে বাংলাদেশ হ্যাজ ফেসড মেনি প্রবলেমস, বাংলাদেশ হচ্ছে অনেকগুলো সমস্যার সম্মুখীন হচ্ছে। এরপরে যদি আমরা লিখি এখানে শি দিব, কারণ আমাদের মাতৃভূমি তো অবশ্যই শি দিতে হবে। যেমন আমি এখানে লিখলাম শি হ্যাজ, তার কি আছে, আমি এখানে লিখলাম হচ্ছে কি পভার্টি প্রবলেম, দারিদ্রতা একটা সমস্যা আছে, পভার্টি প্রবলেম দিলাম। তারপরে আমরা দিলাম হচ্ছে কি মানে তার বর্ণনাগুলো আমরা দিলাম। এরপরে যদি আমরা লিখি যে শি অলসো হ্যাজ, আমি এখানে লিখলাম ফাইন্যান্স প্রবলেম। তাহলে সেকেন্ডলি আমরা এখানে দিতে পারি, সেকেন্ডলি তার হচ্ছে আমাদের কি আছে, ফাইন্যান্স প্রবলেম আছে। ওকে, তারপর আমি গ্যাপ দিয়ে লিখলাম ইট অলসো, এখানে আমরা যদি বলি ইট অলসো হ্যাজ এডুকেশন প্রবলেম। তাহলে আমি প্রবলেমগুলোর কি করছি, বর্ণনা কিন্তু আমরা করছি। আচ্ছা, তাহলে এখানে আমরা অলরেডি 3টা দিলাম, তো আমি ধরলাম যে এটা এ, আমাদের কানেক্টর যেভাবে আসবে এটা হলো বি, আর এটাতে আমরা কি দিলাম সি। তাহলে এ বি সি এই 3টা কিন্তু আমরা মোটামুটি এখানে দিলাম। এরপরে আমাদের আরো 2টা হচ্ছে আমরা যদি দেই, কারণ আমাদের 9, 10 আমাদের কানেক্টরস কিন্তু কয়টা থাকে, 5টা গ্যাপ থাকে। এরপরে আমি লিখলাম যে শুরুতে গ্যাপ দিলাম, গ্যাপ দিয়ে লিখলাম যে ইট হ্যাজ ফেসড, তার সাথে আমাদের দারিদ্রতা সমস্যা। তো এখানে আমরা যেটা দিতে পারি হচ্ছে কি ইলিটারেট প্রবলেম। ইলিটারেট মানে আমরা তো জানি অশিক্ষিত যে বিষয়টা, ইট হ্যাজ ফেসড ইলিটারেট প্রবলেম। ওকে, এরপরে আমরা আরেকটা গ্যাপ দিয়ে লিখি হি হ্যাজ, এরপরে যদি আমরা লিখি হি হ্যাজ অলসো। এছাড়া হচ্ছে আমাদের আরেকটা প্রবলেম আছে, সেটা হচ্ছে কি আমাদের হলো যে যানজটের সমস্যা, তারপর হচ্ছে ইকোনমিক সমস্যা তো আমরা অলরেডি লিখেছি। আচ্ছা, হি হ্যাজ অলসো, এখানে আমরা লিখলাম হচ্ছে আর ট্রাফিক প্রবলেম। যেহেতু আমাদের জনসংখ্যা অনেক বেশি, সো আমাদের ট্রাফিক প্রবলেমটা আমাদের কিন্তু ইনক্লুডেড, আরো অনেক সমস্যা থাকতে পারে। তো আমি এর ভিতরে 5টা প্রবলেম কিন্তু ইনক্লুড করেছি। যে আমি এখানে যেটা লিখলাম শুরুতেই যে বাংলাদেশ হ্যাজ ফেসড মেনি প্রবলেমস, বাংলাদেশ হচ্ছে অনেকগুলো সমস্যার সম্মুখীন হচ্ছে। তো আমরা শুরুতে এ নাম্বার গ্যাপ দিয়ে লিখেছিলাম যে হি হ্যাজ পভার্টি প্রবলেম। তাহলে আমি যদি বলি যে তার মানে যতগুলো সমস্যা ছিল নিম্নরূপ ছিল, তাহলে আমরা এখানে কি দিব, প্রথমটা দিব হচ্ছে কি ফার্স্টলি, বা অনেকে আমাদের কি দিতে পারে অ্যাট ফার্স্টও দিতে পারে, কারণ যেহেতু এটা প্রথমে দেওয়া আছে। সো আমরা এখানে কি দিব, অ্যাট ফার্স্ট অথবা ফার্স্টলি, যেটা খুশি আমরা দিতে পারবো। তারপরে শি হ্যাজ অলসো ফাইন্যান্স প্রবলেম, তার অর্থনৈতিক সমস্যা আছে। তাহলে আমরা বি নম্বরে আমরা এখানে কি দিব, আমরা দিব হচ্ছে কি সেকেন্ডলি। সি নাম্বার গ্যাপ দিয়ে বলা হয়েছে যে ইট হ্যাজ অলসো এডুকেশন প্রবলেম, তার কিন্তু আমাদের কি আছে, এডুকেশন প্রবলেম আছে। তো অনেকে থার্ডলি দেয়, বা থার্ডলিটা আমি প্রিফার করি না। তাহলে আমরা কি দিব, দেন দিব যে তারপরে তার কি আছে, মানে তার হচ্ছে যে আমাদের শিক্ষাগত যে সমস্যা সেটা কিন্তু আছে। এরপরে আমরা পরবর্তীতে গ্যাপ দিয়ে লিখছি ইট হ্যাজ ফেসড ইলিটারেট প্রবলেম, মানে অশিক্ষতার যে হারটা সেটা সে ফেস করে। তাহলে আমরা এখানে কি দিতে পারি, আফটার দ্যাট, অথবা আমরা এখানে দিতে পারি হচ্ছে কি ফার্দার মোর। আমরা চাইলে এটাও ফার্দার মোর, এটাও আমরা চাইলে কি করতে পারবো, দিতে পারবো, যেটা খুশি। আর একদম সবার শেষে যেটা করতে হবে অ্যাট লাস্ট, অথবা আমরা কি দিব ফাইনালি। তাহলে আমি এখানে দিতে পারি অ্যাট লাস্ট, অথবা আমি এখানে কি দিলাম ফাইনালি, আমি এখানে কি করলাম, বসিয়ে দিলাম যে হি হ্যাজ অলসো ট্রাফিক প্রবলেম। তার মানে আমাদের তার কি আছে, ট্রাফিক প্রবলেমগত যে সমস্যাগুলো আছে সে প্রবলেমগুলো কিন্তু সে কি করতে পারে, ফেস করতে পারে। তাহলে এই যে মোটামুটি আমাদের যে ফার্স্টলি, সেকেন্ডলি, দেন, আফটার দ্যাট, ফার্দার মোর, অ্যাট লাস্ট অর ফাইনালি আমরা কোথায় কিভাবে ইউজ করব, তো সেই জিনিসগুলো কিন্তু আমরা মোটামুটি এখানে কি করলাম, দেখে ফেললাম। তাহলে এই জিনিসগুলো শুধু আমাদের করলে হবে না, মানে দেখলেই শুধু হবে না, কার পরে কোনটা আমাকে বসাইতে হবে সেটা কিন্তু আমরা ওইভাবে দিব। যেমন আমি সাপোজ 1 কাপ চা বানাতে চাচ্ছি,
তো এখন কি করতে হবে যে প্রথমত আমাকে একটা কেটলি নিতে হবে বা যে কোনো একটা পট নিতে হবে, তারপরে আমাদের কি করতে হবে তার ভিতরে পানি দিতে হবে, তারপরে হয়তো কিছু চা পাতা নিতে হবে, তারপরে আমাদের হচ্ছে কি তার সাথে কিছু সুগার অ্যাড করতে হবে, এবং লাস্ট ওয়ান আমাদের হচ্ছে কি কাপে ঢেলে দেন হচ্ছে আমাদের কি হবে মানে অ্যাট লাস্ট বা ফাইনালি সেটা আমাদের কি হবে তৈরি হবে। তো এরকম মানে আমাদের সিকোয়েন্স মেনটেন করার জন্য আমাদের কিন্তু এই জিনিসটা লাগবে যে ফার্স্টলি, সেকেন্ডলি, দেন, আফটার দ্যাট, ফার্দার মোর, এবং সবার শেষে আমরা কি দিব অ্যাট লাস্ট অথবা ফাইনালি, এটা কিন্তু আমরা দিয়ে দিব। আর আমাদের কিন্তু কানেক্টরস কিন্তু প্রবলেম থাকে কিন্তু 5টা। সো এই 5টা হচ্ছে আমরা মোটামুটি এখানে মোটামুটি হচ্ছে দেখে ফেললাম আর কি যে যে কোন প্রবলেমগুলো আমরা সাধারণত ফেস করে থাকি। এরপর আমরা চলে আসি রুল নাম্বার হচ্ছে আমাদের কত 24-এ আমরা চলে আসি। রুল নাম্বার 24-এ আমি একটা জিনিস নিয়ে একটু ডিসকাস করব, সেটা হচ্ছে কি হোয়াইল। তো হোয়াইল এটা কিন্তু আমাদের একটা কনজাংশন। তো এটা আমাদের যে দুইটা জিনিসের কাজ করে, আমি একটু লিখে দিচ্ছি যে হোয়াইলটা আমাদের হচ্ছে কি প্রিপোজিশন প্লাস হচ্ছে কি কনজাংশন, দুটোর কাজই কিন্তু করে থাকে। যখন দেখব যে সেন্টেন্সে আমাদের দুটো ভার্ব আসতেছে তখন আমরা দেখি যে প্রিপোজিশন। ওকে, তাহলে হোয়াইল যখন আমরা বলছি তখন হোয়াইলটা প্রিপোজিশন প্লাস কনজাংশন দুটোর কাজই করবে। যখন দেখব সেন্টেন্সে দুইটা ফাইনাইট ভার্ব তখন হচ্ছে আমাদের হোয়াইলটা কি হিসেবে কাজ করবে কনজাংশন। আর যখন দেখব আমাদের সেন্টেন্সে একটা ভার্ব আছে তখন আমাদের হোয়াইলটা প্রিপোজিশন হিসেবে কাজ করবে। যেমন আমি এখানে লিখলাম হচ্ছে কি সলভিং দ্য প্রবলেম, সলভিং দ্য প্রবলেম। এরপর আমি লিখবো হচ্ছে কি উই ওয়েন্ট দেয়ার, উই তার সাথে আমি এখানে কি লিখছি ওয়েন্ট, তার সাথে আমি এখানে কি লিখলাম দেয়ার। আর আরেকটা যদি লিখি আরেকটা হচ্ছে আমি গ্যাপ দিয়ে লিখি, শুরুতে আমি দিই উই ওয়ার, আমি পাশাপাশি লিখছি যাতে আমরা বুঝতে পারি সলভিং দ্য প্রবলেম, উই ওয়ার তার সাথে আমি কি লিখলাম সলভিং দ্য, তার সাথে আমি এখানে কি লিখলাম প্রবলেম দিলাম। এরপরে লিখলাম হচ্ছে কি উই, তার সাথে আমি এখানে কি লিখতেছি ওয়েন্ট, তার সাথে আমি এখানে কি লিখতেছি দেয়ার। তাহলে আমরা এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে কিন্তু দুইটাই কিন্তু আমাদের এখানে গ্যাপ দেওয়া আছে। তো আমরা শুরুর দিকে গ্যাপে আমরা যেটা লিখছি যে সলভিং দ্য প্রবলেম, এরপর কমাতে লিখছি হচ্ছে কি উই ওয়েন্ট দেয়ার। আর আরেকটা লিখছি উই ওয়ার সলভিং দ্য প্রবলেম, এরপর কমাতে আমরা কি লিখছি উই ওয়েন্ট দেয়ার। তাহলে এই দুইটা সেন্টেন্স যদি আমরা একটু দেখি তাহলে আমরা বিষয়টা বুঝতে পারবো যে প্রথম সেন্টেন্সে আমাদের ফাইনাইট ভার্ব কিন্তু একটাই দেওয়া আছে, কোনটা শুধুমাত্র ওয়েন্ট, আর কিন্তু কিছু কিন্তু এখানে দেওয়া কিন্তু নেই। তাহলে আমরা এখানে যে কাজটা করতে পারি এখানে আমরা কি দিব হোয়াইল দিব। আর আমরা একটা বিষয় জানি যে শুধু যদি ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে সেটা কিন্তু কখনোই ফাইনাইট ভার্ব হিসেবে কাজ করে না। যেমন আমি যদি এখানে একটা সেন্টেন্স বলি যে আই গোয়িং দেয়ার, আই গোয়িং দেয়ার, এটা কিন্তু কোনো সেন্টেন্স না। কেন? এই সেন্টেন্সের মধ্যে কিন্তু কোনো ফাইনাইট ভার্ব নাই, কারণ শুধু ভি প্লাস আইএনজি কিন্তু কখনোই ভার্ব হিসেবে কাজ করতে পারে না। বাট আমি যদি এখানে বলতাম যে আই এম গোয়িং দেয়ার তাহলে কিন্তু এটা ফাইনাইট ভার্ব। যদি আমি বলতাম আই ওয়াজ গোয়িং দেয়ার তাহলে হচ্ছে এটা আমাদের কিন্তু ফাইনাইট ভার্ব। তাহলে আমরা যেখানে দেখলাম যে আমাদের সেন্টেন্সে ফাইনাইট ভার্ব একটা দেওয়া ছিল, বিধায় আমরা এখানে কাজ করছি হোয়াইলকে। আর পরে যখন লিখলাম যে উই ওয়ার সলভিং দ্য প্রবলেম উই ওয়েন্ট দেয়ার, তাহলে এখন আমাদের দেখা যাচ্ছে যে এখানে আমাদের কিন্তু দুইটা ক্লোজ অলরেডি আছে, মানে দুইটা ভার্ব কিন্তু আছে, এই যে ওয়ার সলভিং আর এখানে আমরা কি লিখছি ওয়েন্ট। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই সেন্টেন্সে কিন্তু দুইটা ক্লোজ আছে, তাহলে এখানেও আমরা কি ইউজ করতে পারবো হোয়াইল। আর হোয়াইল থাকলে আমরা সাধারণত কোন টেন্স ইউজ করে থাকি পাস্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে আমরা ইউজ করে থাকি। তাহলে হোয়াইল উই সলভিং দ্য প্রবলেম উই ওয়েন্ট দেয়ার, মানে যখন আমরা প্রবলেম সলভ করব তখন আমরা ওখানে যেতে পারবো, বা এখানে আমরা চাইলে দিতে পারতাম যে ওয়ার গোয়িং, এটাও আমরা চাইলে কি করতে পারতাম দিতে পারতাম। ঠিক আছে, যে যখন আমরা প্রবলেম সলভ করব তখন আমরা সেখানে যাব। কারণ হোয়াইল দিয়ে আমরা সাধারণত কি করে থাকি পাস্ট কন্টিনিউয়াস টেন্সটা আমরা সাধারণত কি বেশি ইউজ করে থাকি। তাহলে আমাদের হোয়াইলটা কি হইতে পারে যে আমরা কিছু ওয়ার্ডকে যুক্ত করার জন্য ইউজ করতে পারি, আবার দুইটা কনজাংশন যুক্ত করার জন্যও কিন্তু আমরা কি এই হোয়াইলটাকে আমরা বেসিক্যালি ইউজ করতে পারি। তো আমরা এখানে যেটা দেখলাম যে রুল নাম্বার 23 এবং 24 এই দুটাও বেশ আমাদের ইম্পর্টেন্ট, কারণ আসলে কখন যে আমাদের কোনটা আমাদের ইউজ করতে হবে এটা আমরা জানি না। তো সবগুলোই কিন্তু আমাদের এখানকার কিন্তু বেসিক্যালি বেশি ইম্পর্টেন্ট আর কি। তো আমাদের হচ্ছে রুল নাম্বার 23 এবং 24 আমাদের মোটামুটি এতটুকু পর্যন্তই, এবং পার্ট 8ও আমাদের এতটুকু পর্যন্তই। তো নেক্সট আমাদের পার্ট 9-এ আমরা নতুন কোনো নিয়ম নিয়ে আবার হচ্ছে আমাদের কানেক্টরস আমরা শুরু করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এই আশা ব্যক্ত করে আমি পার্ট 8 এখানে শেষ করছি।